আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমাদের বিশ্বাস লেভেলটা আলহামদুলিল্লাহ অনেক দূরে চলে গিয়েছে। তো আমাদের কাছে বেশ কয়েকদিন থেকে যোগাযোগ করছেন সাগর ভাই। সাগর ভাই উনি সৌদি আরবে থাকেন। একটা পিসি অর্ডার করেছেন। এই পিসিটা উনি মূলত সৌদি আরবেই নিয়ে যাবেন বা ওখানে পাঠাবেন এমনটা। তো ওনার বাসা হচ্ছে কুমিল্লার মাদনগর দেবিদ্বারের মাদনগর এলাকায়। তো যাই হোক, ভাই আমাদের কাছে একটা পিসি নিয়েছেন, মোটামুটি 32,000 সামথিং খরচ হয়েছে। সাথে একটা ওয়েব ক্যামেরা নেওয়ার কারণে প্রায় 33,000 টাকার মতো খরচ হয়েছে। তো আসলে বিশ্বাসটা অনেক বড় ব্যাপার, কারণ আসলে টাকা পয়সা দিয়ে বিশ্বাস কেনা যায় না, মানুষের বিশ্বাস তৈরি হয় ভালোবাসায়। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ, সুদূর সৌদি আরব থেকে আমাদের প্রতি আস্থা রেখেছেন। কম্পিউটার ভীষণ সর্বদাই তার আস্থার জায়গা থেকে কাজ করে। আমি অন্তত চেষ্টা করি কেউ যেন কখনো প্রতারিত না হয়, ক্ষতিগ্রস্ত না হয়, এবং তার কষ্টের টাকায় সেরা জিনিসটা যাতে পায়। তো অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। একটা পিসি দিয়েছি। তো কি কি কম্পোনেন্ট দেওয়া হচ্ছে একটু আমি বলে দিই। প্রথমত হচ্ছে আই থ্রি একটা 12 জেনারেশন প্রসেসর দেওয়া হয়েছে 9,800 টাকায়। তো এটা হচ্ছে 12 জেনারেশন প্রসেসর, বেশ একটা আপডেট প্রসেসর i3। সাথে একটা আমরা মাদারবোর্ড দিয়েছি এখানে গিগাবাইটের 650 DDR4 এর একটা মাদারবোর্ড, অথেন্টিক অরিজিনাল একটা মাদারবোর্ড, 10,600 টাকায় পাওয়া যাবে এটা। একটা আমরা এনভিএমই দিয়েছি এখানে টুইনমোস ব্র্যান্ডের, মোটামুটি বাজেটের মধ্যে এটা রিডার স্পিড অনেক ভালো। এটা 2800 টাকার আশেপাশে পাওয়া যায়। সেই সাথে ভাই দুটা র্যাম নিয়েছেন, উনি নেট রিলেটেড কাজ করবেন, এই জন্য দুটা কিংসম্যান গেমিংয়ের র্যাম আমরা দিয়েছি এখানে। তো এগুলো 2400 টাকা করে দুটা র্যাম। একটা মোটামুটি ভালো মানের পাওয়ার সাপ্লাই আমরা দিয়েছি এখানে, এটা হচ্ছে অ্যাপটেকের একটা জেনুইন 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই। তো সুপার একটা পাওয়ার সাপ্লাই 2300 সামথিং এর আশেপাশে পাওয়া যায়। আমার মনে হয় যে এই পাওয়ার সাপ্লাইটা আপনি নিশ্চিন্তে আপনার পছন্দ তালিকা রাখতে পারেন। সেই সাথে আমরা একটা এখানে কেসিং দিয়েছি, রিভেঞ্জারের বুলেট একটা কেসিং, 2600 টাকার আশেপাশে মার্কেটে পাওয়া যাবে। তো মোটামুটি কমপ্লিটলি এই সেট আপ, এবং সাথে একটা উনি ওয়েব ক্যামেরা নিয়েছেন। ওয়েব ক্যামেরাটা একটু নর্মাল হয়ে গিয়েছে, আর একটু ভালো নিলে ভালো হতো। তো যাই হোক, এখানে এই প্রোডাক্টগুলো উনি নিয়েছেন, সৌদি আরব থেকে অর্ডার করেছেন। এগুলো প্রথমত আজকে আমরা কুমিল্লাতে বুকিং দিয়ে দিচ্ছি, কুমিল্লা থেকে পরে সৌদি আরব চলে যাবে। তো অসংখ্য ধন্যবাদ আমাদের প্রতি আস্থা রাখার জন্য। কম্পিউটার ভীষণ একটা ট্রাস্টেড জায়গা, আপনি একেবারে নিশ্চিন্তে আস্থা রাখতে পারেন। আপনার প্রতারিত হওয়ার, ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব আপনার কষ্টের টাকায় সেরা পণ্যটি সরবরাহ করার জন্য। প্রতিনিয়ত আমাদের এরকম অনেক অর্ডার থাকে, সব অর্ডার আসলে এভাবে উপস্থাপন করার সুযোগ হয় না, কারণ এগুলো ভিডিও মেকিং করতে গেলে একটু সময় লাগে। তারপরেও আমি এরকম তথ্য হয়তো মাঝে মাঝে দেই, চেষ্টা করি। তো অসংখ্য ধন্যবাদ আমাদের প্রতি আস্থা রাখার জন্য। সেই সাথে যারা আমাদের প্রতি আস্থা রাখেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আগামীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।